इसके बाद बड़ खबर कोचबिहार सीमांत गरु पाचार रुकते सीमान एलकाय बांग्लादेश पाचारे उद्देश्य थका भिन राज्य गरु उद्धार कर लो मेखलीगंज पुलिस कोचबिहार सीमांत गरु पाचार रुकते सीमांत एलकाय बांग्लादेश पाचारे उद्देश्य थका भिन राज्य गरु उद्धार कर लो मेखलीगंज पुलिस पुलिस अभियान गरु उद्धार करते गए जखम हो 12 जन पुलिसकर्मी तर मध्य कैक जन हासपाले भर्ती शनिवार कोचबिहार मेखलीगंज सीमांत उजुलपुकुर बांगियापाड़ एलिक पुलिस अभियान चलाय से पुलिस के लक्ष्य कर पाथर ढील छोड़ा है एमटाई अभियोग उठे और गरु उद्धार अभियान सामयिक संघर्ष बाधे पुलिस संगे बेस किछु बासिंदार उत्तेजना उत्तप्त हो उठे एलिका सन्धे पर्यन्त चल अभियान घटनास्थले उपस्थित छिलेन एडिशनल एसपी अमित वर्मा मेखलीगंज थाना ओसी सह विशाल पुलिस बाहिनी एवं एदिन 34टी भिन राज्य गरु उद्धार होचे सब गरुगुली भिन राज्य बांग्लादेश पाचारे उद्देश्य गरुगुली के लुकिए रखा होचे एमनटाई अनुमान पुलिस घटन चार जन महिला एवं दुजन पुरुष के आटक करेछे पुलिस एदिन गरु पाचारकारी संगे पुलिस हाथाहाती एक भिडियो वायरल है एदिन घटनास्थले पोछाय विशाल पुलिस बाहिनी कोचबिहार सीमांत गरु पाचार रुकते सीमांत एलाकाय बांग्लादेश पाचारे उद्देश्य थका भिन राज्य गरु उद्धार कर लो मेखलीगंज पुलिस पुलिस अभियान गरु उद्धार करते गए जखम हो 12 जन पुलिसकर्मी तर मध्य कैक जन हासपाले भर्ती रोन शनिवार कोचबिहारे मेखलीगंज सीमांत उजलपुकुर बामनियापाड़ एलिक पुलिस अभियान चालाय से समय पुलिस के लक्ष्य कर पाथर ढील छोड़ा है एमटाई अभियोग उठे और गरु उद्धार अभियान सामयिक संघर्ष बाधे पुलिस संगे बेस किछु बासिंदार उत्तेजना उत्तप्त हो उठे एलिका सन्धे पर्यन्त चले अभियान घटनास्थले उपस्थित छिलेन एडिशनल एसपी अमित वर्मा मेखलीगंज थाना ओसी सह विशाल पुलिस बाहिनी एदिन 34टी भिन राज्य गरु उद्धार करा होचे सब गरुगुली भिन राज्य बांग्लादेश पाचारे उद्देश्य गरुगुली के लुकिए रखा होचिलो एमनटाई अनुमान पुलिस घटन चार जन महिला एवं दुजन पुरुष के आटक करेछे पुलिस एदिन गरु पाचारकारी साथे पुलिस हाथाहाती एक भिडियो वायरल है एई घटनाय घटनास्थले पोछाय विशाल पुलिस बाहिनी सरसरी कथा बोलबो आमादेर प्रतिनिधि स्वपन राय बीरेर संगे स्वपन गतकाले आमरा देखेछिलाम जे पुलिशेर संगे बासिन्दाते एकटी संघर्ष होयेछिलो एई अभियाने आजकेर की आपडेट रयेछे गतकाले जो घटनाटी घटे से मेखलीगंज पुलिस तरफे अभियान चलाना है सेखाने 38टी गरु उद्धार करा है गरु उद्धार करार समय खंडदुग्ध बाधे सेखानकार स्थानीयदेर एकांशेर संगे पुलिशेर पुलिशेर तरफे जानानो होयेछे ओदेरके ईट पाथर छोड़ा आज 12 जन पुलिसकर्मी आहत हो बर्तमान जो परिस्थिति आजकल परिस्थिति सेखानकार जरा बासिंदा रही तर मध्य एकांश अभियोग कर जर के आटक करा ता क्योंकि से गरु पाचार गरु क्या संगे को विषय सम्पर्कित नन और स्थानीय बासिंदा एकांशे और अभियोग उठे आससे ता अभोग कर मुहूर्ते जरा गरु पाचारे संगे को जुक्त तर बाड़ीघर भांगचुर पुलिस से तड़ीगुलो तो अभियान चला बाड़ी भांगचुर है एकाधिक व्यक्ति के मारधरो कर जरा पाचारे संगे जड़ित नए এইখানে আরেকটা বিষয় উঠে আসে স্থানীয় বাসিন্দারাই তারা অভিযোগ করছেন যারা গরু পাচারের সঙ্গে নির্দিষ্টভাবে জড়িত রয়েছে তাদেরকে পুলিশ কোনো প্রকারের পদক্ষেপ না নিয়ে যারা এই গরু পাচার বা গরু সংক্রান্ত কাজের সঙ্গে জড়িত নয় তাদের উপর আক্রমণ করেছে এমনটাই কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু অভিযোগ করছেন কতজনকে আটক করা হয়েছে ছজনকে আটক করা হয়েছে তার মধ্যে চারজন মহিলা রয়েছে দুইজন পুরুষ রয়েছে
ধন্যবাদ স্বপন। আমরা সরাসরি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি স্বপন রায় বীরের সঙ্গে। আপনারা শুনলেন যে সেখানকার কিন্তু বাসিন্দাদের অভিযোগ যে যারা যুক্ত এই গরুপাচারের সঙ্গে তাদেরকে পুলিশ আটক করছে না, বরং যারা এই কাজের সঙ্গে যুক্ত নয় তাদেরকেই আটক করা হয়েছে, এবং ফলে কিন্তু এই সংঘর্ষ বাদে পুলিশের সঙ্গে গ্রাম বাসিন্দাদের এবং বাসিন্দাদের অভিযোগ কিন্তু এমনটাই, যারা নির্দিষ্টভাবে গরু পাচারকারীর সঙ্গে যুক্ত তাদেরকে আটক না করে বরং যারা নির্দোষ তাদেরকে আটক করা হচ্ছে এমনটাই অভিযোগ বাসিন্দাদের। বাসিন্দাদের একাংশের অভিযোগ যারা এই গরু পাচারের সঙ্গে যুক্ত তাদেরকে ধরা হচ্ছে না, বরং যারা নির্দোষ তাদেরকেই ধরা হচ্ছে এবং তাদের আক্রমণ করা হচ্ছে, তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে এমনটাই কিন্তু অভিযোগ বাসিন্দাদের একাংশের। এগুলো ভাঙচুর কেন করছি এখানে আসি হলে যে যাবস্তি গুন্ডারি করছি এগুলো পুলিশ যেগুলো যেগুলো ব্যবসা করো সেগুলো ক্ষতি করো আমার কেন ক্ষতি করো। কতজন পুলিশ ছিল কি নেই? 150 পুলিশ ছিল, আমরা তিনজনে খালি, আমার বউ একটা, আমার মেয়ে, আমি তিনজনে আর তিনটে দিয়ে ভরনা
দিদি আপনার নাম মাসলিমা বেগম আপনাদের কাকে কাকে নিয়ে গেছে আমার বউকে আমার মেয়েকে আচ্ছা কেন নিয়ে গেল ওইদিকে মাহফিল কিছু উড়ে গেছে আর নদী পার গেছে গাছ চান করতে ওইখান থেকে ঘরে নিয়ে গেছে আচ্ছা যখন আপনাদেরকে তুলে নিয়ে যায় পুলিশ কি বলে আমার শ্বশুর আমার শাশুড়িকে আমার ননদকে কেন ধরে গেল নিজের অপরাধে ও তো স্কুলে পড়ে কেন ধরে গেল আমি বিচার চাই যারা ব্যবসা করে তারা কে ধরতে পারে না উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে ও পরীক্ষা দিবে আর পরীক্ষা ওর সামনে আছে আপনাদের কাকে কিছু পায় নাই গো আমার দাদি ইবরা সব একটা ভাত সবজি সব অর্ডার আমি সব ফেলে দিই আর দাদি যদি সব ভাঙ দিত ভাতটা কিছু খর পায় নাই গো সব অতি ছিল বাগানতে আচ্ছা পুলিশ এসে আপনাদের কি বললো আরে মা দুই কথা একবার না দে আমরা তো খুঁজিলে আমরা কি ব্যবসা করি লোকে একদম কথা বলবেন না চুপ করিও এলে দাদি যদি সব ভাঙি দিই পলাশি টলাশি ভাত সবজি সব ফেলে দিই আপনারা এতক্ষণ ধরে শুনলেন যে গ্রামবাসীদের অভিযোগ তারা কিন্তু অভিযোগ করছেন যে পুলিশের পক্ষ থেকে যারা নির্দোষ তাদের বাড়িতেই ভাঙচুর করা হচ্ছে তাদের মেয়েকেই ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং যারা গরু পাচারের সঙ্গে যুক্ত যারা এই ব্যবসা করছেন তাদেরকে আটক করা হচ্ছে না বরং যারা নির্দোষ গ্রামবাসী তাদেরকে আটক করা হচ্ছে তাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে এমনটাই কিন্তু অভিযোগ করলেন গ্রামবাসীদের একাংশ কোচবিহার সীমান্তে গরু পাচার রুখতে এবার সীমান্ত এলাকায় বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে থাকা ভিন রাজ্যের গরু উদ্ধার করলো মেখলিগঞ্জ পুলিশ আপনারা গতকালই দেখেছিলেন যে এই অভিযান চালে পুলিশ এবং অভিযান সন্ধে পর্যন্ত চলে সেখানে কিন্তু পুলিশের সঙ্গে বাসিন্দাদের হাতাহাতির একটি ভিডিও ভাইরাল হয় সেখানে 12 জন পুলিশ কর্মী আহত হয়েছেন তাদের মধ্যে কয়েকজন হাসপাতালে ভর্তি রয়েছেন এবং ঘটনায় 6 জনকে আটক করা হয়েছে তাদের মধ্যে 4 জন মহিলা এবং 2 জন পুরুষ কিন্তু আজ আপনারা শুনলেন যে গ্রামবাসীরা কিন্তু অভিযোগ করছেন যে পুলিশের পক্ষ থেকে নির্দোষদের বাড়িঘরে ভাঙচুর করা হচ্ছে নির্দোষ ব্যক্তিদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু যারা নির্দিষ্টভাবে এই ব্যবসার সঙ্গে যুক্ত গরু পাচারের সঙ্গে যুক্ত তাদেরকে আটক করা হচ্ছে না গতকাল আপনারা দেখেছিলেন যে পুলিশের সঙ্গে গ্রামবাসীদের যে হাতাহাতির ভিডিও তা কিন্তু ভাইরাল হয়েছিল এবং মেখলিগঞ্জ থানার থেকে যে অভিযান চালানো হয়েছিল তা সন্ধে পর্যন্ত চলে এবং বেশ কয়েকজন গ্রামবাসীদের সঙ্গে পুলিশের হাতাহাতি হয় তাতে কিন্তু বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছিলেন তাদের মধ্যে 12 জন আহত হয়েছেন তাদের মধ্যে কয়েকজন হাসপাতালে ভর্তি রয়েছেন এবং গ্রামবাসীদের মধ্যে 6 জনকে আটক করা হয়েছিল তাদের মধ্যে 4 জন মহিলা 2 জন পুরুষ ছিলেন গ্রামবাসীদের আজকে যারা অভিযোগ করছেন তারা কিন্তু স্পষ্টভাবে বলছেন যে তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছিল কিন্তু যারা নির্দোষ যারা এই ব্যবসার সঙ্গে গরু পাচারের সঙ্গে নির্দিষ্টভাবে যুক্ত তাদেরকে আটক করা হচ্ছে না বরং নির্দোষ ব্যক্তিদের আটক করে নিয়ে যাওয়া হচ্ছে এমনটাই অভিযোগ কিন্তু করছেন গ্রামবাসীদের একাংশ